আজকে আমি আপনাদেরকে গরম পানির ঝর্ণা আনবক্সিং করে দেখাচ্ছি। তো এই বক্সের মধ্যে যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে একটি হট শাওয়ার, যেটি বলে যেটাকে অনেকেই বলে গরম পানির কল বা ঝর্ণা। তো এটি সাধারণ কোনো ঝর্ণা না, এই দিক দিয়ে আপনার গরম পানি বের হবে, ইনস্ট্যান্ট গরম পানি বের হবে। তো ঠান্ডার দিনে বাসায় আছেন বৃদ্ধ থেকে শুরু করে অনেকেই, বাচ্চারা কিন্তু বাথরুমে ঠান্ডা পানিতে গোসল করতে ভয় পায়। তো এই হট শাওয়ারটি আপনার সবার বাসায় এটা দরকার, কারণ এই হট শাওয়ারটি আপনি যখন সাধারণ যে আপনার যে ঝর্ণাটা আছে সেটা খুলে যদি আপনি এটাকে লাগাই দেন, তাহলে এদিক দিয়ে ইনস্ট্যান্ট গরম পানি বের হবে। মানে তাৎক্ষণিক আপনি সুইচ দিবেন, সুইচ দিলে আপনার কি হবে, এদিক দিয়ে গরম পানি বের হবে, যেটাতে গোসল করে আপনারা মজা পাবেন। ঠান্ডার পানিতে গোসল অনেকে করতে চায় না। তো এটা কিভাবে হবে, তো আমি আপনাদেরকে দেখাই। যে এই দিকে দেখতে পাচ্ছেন যে একটি পাইপ আছে। তো এই পাইপটি আপনাদের যে ঝর্ণা আছে, সাধারণ যে ঝর্ণাটি আছে, সেই ঝর্ণাটার পাইপটা খুলে এই পাইপটা বা সেই ঝর্ণাটা খুলে এই পাইপটা আপনি প্যাঁচ দিয়ে লাগাই দিবেন। তাহলে কি হবে, এদিক দিয়ে এদিক দিয়ে গরম পানি বের হবে। এটা সুইচ এটা যদি অন করে দেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি কিভাবে আপনি কতটুকু গরম নেবেন পানি, তো সেটার জন্য এই দুইটা সুইচ আপনারা দেখে নেবেন। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন হিটসিং, ঠিক আছে। আপনি যখন পাইপটা ঢুকাবেন, ঝর্ণার পাইপ উপরে, ওই ঝর্ণাটা খুলে, তো এই হিটসিংটা কিন্তু পানির মধ্যে থাকবে, এই হিটেই কিন্তু গরম হবে। আর এটা হচ্ছে একটি তার, যেটা আলাদা সকেট থাকবে, ওখানে সকেটের মধ্যেই তারটি লাগিয়ে দিবেন। এবং মেন কিন্তু গরম হবে এই হিটসিংয়ের মাধ্যমে। এই হিটসিংটা গরম যখন হবে, পানিটা গরম হবে ইনস্ট্যান্ট। তাতে ভয় পাবার কোনো কিছু নাই। অনেকে ভয় করে যে ভাই কারেন্টের তার লাগায় রাখছে, হ্যাঁ শর্ট টট করবে কিনা। তো এটা তো শর্ট করার কোনো ইয়ে নাই, এখানে তো আর্থিং করা আছে। আর এটা তো হিটসিং, হ্যাঁ এটা তো পানির মধ্যে থাকবে, এটাতে হাত দিলেও কোনো কিছু হবে না। তো এটার মাধ্যমে গরম হবে, তাই খুবই সেফটি। এইটা আপনার এদিক দিয়ে আপনার ঝর্ণার পানিগুলো বের হবে। তো এছাড়াও আপনারা তো এটা তো ঝর্ণা উপরে থাকবে, এই দিক দিয়ে কিন্তু আপনার গরম পানি দিয়ে আপনি গোসল করতে পারবেন। এখন আরেকটা পাইপ আছে বক্সের মধ্যে, আমি আপনাদেরকে দেখাই। যে পাইপ আছে, পাইপের সাথে কিছু সরঞ্জাম আছে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। তো আমি যদি আপনাদের এই যে, তো এই পাইপটার কাজ হচ্ছে, তো এই পাইপ তো এই পাইপটার কাজ হচ্ছে, আপনারা এই যে এই পাইপটা আছে, এই পাইপটা এটার সাথে লাগিয়ে দিবেন খুব সুন্দরভাবে। এটা কিন্তু একটু কষ্ট হবে ভিড়াতে, হ্যাঁ এটা টাইট হয়ে যাবে, এটা সুন্দরভাবে ভিড়ানো যায়। তো এটাও কিন্তু একটা ঝর্ণার মতন ফুটি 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 দেখতে পাচ্ছেন। তো এটা অজু করার জন্য বা হাত মুখ ধোয়ার জন্য এটা নিচের দিকে থাকবে, পাইপের মাধ্যমে এটা নিচের দিকে থাকবে। আর এই পাইপটা এটার সাথে উপরে লাগানো থাকবে, এই যে এটার সাথে। তাহলে হবে কি, এদিক দিয়ে তো ঝর্ণার পানি বের হবে, আর এই পাইপটা নিচে থাকলে এটি দিয়ে হাত মুখ ধুতে পারবেন, অজু করতে পারবেন। তো খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, রেস ব্যান্ডের গরম পানির ঝর্ণা। ঠান্ডার দিনে উষ্ণ গরম পানিতে গোসল করার জন্য এই হট শাওয়ারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায় পর্যন্ত, গ্রাম পর্যায় পর্যন্ত আমরা ডেলিভারি করে থাকি। আপনি বাসায় বসে আমাদেরকে শুধুমাত্র একটি কল করে আমাদের ডিসপ্লেতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যদি একটি কল দেন আমাদেরকে, আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। তো এই প্রোডাক্টটির দামের সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। আপনি শুধু আমাদেরকে কল করবেন, কল করলে আমরা আপনার নাম ঠিকানা লিখে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠাই দিব, ক্যাশ অন ডেলিভারিতে। আগে কোনো রকম কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র আমাদেরকে কল করলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা পাঠাই দিব আপনার কাছে। পণ্য যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে আপনার বাসায় বা আপনার থানাতে বা আপনার গ্রামে, তখন তার হাতে আপনি এই টাকাটাগুলো দিয়ে আপনি পণ্যটি নিতে পারবেন। খুবই সহজ, কোনো রিস্ক নাই, শুধুমাত্র কল করে আমাদেরকে এই পণ্যটিকে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।